কেরি বিচ বা যেটাকে কোয়েরিম বিচ বলে, সেই কোয়েরিম বিচের কাছে ভানিতা রেসিডেন্সি আছে। সেই ভানিতা রেসিডেন্সির একটা রুমে আমরা আছি বা ছিলাম এই গত দুদিন। তো এই রুমের বেশ কিছু কাহিনী আছে, যেটা আগের ব্লগেও বলবো বলেছিলাম, তো এখনও সাসপেন্সে রাখছি, ওটা বলবো অবশ্যই। তো রুমটা একটুখানি দেখিয়ে দিই, যদিও একদম ঢুকে রুমটা দেখানো উচিত ছিল, কিন্তু সেটা করা হয়ে ওঠেনি। তো রুমের বাথরুম অ্যাকচুয়ালি মানে এই ভানিতা রেসিডেন্সি এখনও পুরোপুরি ওপরের রুমগুলো ঠিকঠাক করে কমপ্লিট হয়নি। তো এই রুমটা জাস্ট কমপ্লিট হয়েছে, তারপরেই দিয়েছে আমাদেরকে। তো এটা হচ্ছে একটা ব্যালকনি টাইপের আছে, এই ব্যালকনিটা এরকম, এটা হচ্ছে ব্যালকনিটা।